জানতাম মনটা কেমন নাই তো লাগবো অ্যাডভেঞ্চার আইলাম নইলে আমরা এখন যুগন্ধনগর স্টেশনে আছি। আমরা মন্টেং যাওয়ার জন্য এখান থেকে প্রস্তুতি নিচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন তেলিয়ামুড়া থেকে অটো করে আমরা 5 জন মন্টেংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো জানি না কী কী নতুন জিনিস দেখতে পাবো, বাট খুব এক্সাইটেড আমরা সবাই। তো আশা করি অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পারবো, উপভোগ করতে পারবো। তো আপনার সবাই সঙ্গে থাকুন, তো আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন। আমরা এখন ট্রেনিং শুরু হয়ে গেছে, আমাদের অটো উঠতে পারছে না। আমরা অটোকে ছেড়ে আমরা হেঁটে হেঁটে আপ উঠছি। দেখুন কত বড় আপ, সুন্দর দৃশ্য। তো আমাদের অটো আমাদেরকে নিয়ে উঠতে পারছে না, তো এখন অটো একা একা উপরে উঠছে। আমরা এখন হেঁটে হেঁটে আপটা উঠবো, তারপর অটো আমাদেরকে নিয়ে যাবে। তো এখানে অনেকগুলো আপ আছে, তো বন্ধুরা নেক্সট টাইম আসলে আপনারা একটু বুঝে শুনে আসবেন। বাট দৃশ্যটা খুবই সুন্দর এখানে। আমরা এখন আপ উঠছি, কিন্তু আমাদের অটো উঠছে না। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, জানি না আর কত আপ আছে। মন্টাং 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 ঠিকভাবে হইতেছে। একটু কমেন্ট করবেন নি মন্টাংয়ের এক্সপিরিয়েন্সটা কেমন? হ্যাঁ একদম বাজে। জানতাম মন্টাং কেমন নাই তো লাগবো অ্যাডভেঞ্চার আইলাম নইলে অ্যাডভেঞ্চার। বারবার ওটাতে নামও লাগে, হাইটেটে ডাউনলোড লাগে। একদম বাজে, একদম বাজে। জানতাম এই গাড়ি দিয়া এমনি আইলাম নইলে। আরেকদিন বর্মরা সুরাত থেকে প্যারাশুট দিলাম মন্টাং তো আমরা মন্টেংয়ের খুব কাছাকাছি চলে এসেছি। তো প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগলো আমাদের অটো দিয়ে আসতে আসতে। আসতে খুব কষ্ট হলো, খুবই হাঁপিয়ে গিয়েছিলাম, কিন্তু এখানে এই ভিউটার জন্য এই কষ্টটা কিছুই না। কি সুন্দর ভিউ। সত্যি প্রকৃতি কত সুন্দর এখানে আসলে দেখা যায়। আমার খুব খুব ভালো লাগছে এখানে এসে, এই প্রথমবার। আপনাদেরও ভালো লাগবে যখন আপনারা আসবেন, সত্যি অনেক সুন্দর এখানে। প্রকৃতির কি সুন্দর অপরূপ সৌন্দর্য অনুভব করতে এসেছি এই মন্টাং ভ্যালিতে। সত্যি খুব দারুণ, খুবই দারুণ, ভাষায় প্রকাশ করার মতো না।
I begin to I begin to It's so special. Boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you blow your mind. Oh, just so you know, জানি না এখন কতটুকু পরে আছে। for sure. হচ্ছে এখানে এসে মানে চাইছি না মনটা যে বাড়ি যাই, তো সুন্দর একটা ভিউ পয়েন্ট এখানে আমরা পেয়েছি। এখানে বসে থাকতেই মন চাইছে শুধু, এত সুন্দর ভিউ, অনেক সুন্দর। ত্রিপুরার মধ্যে এরকম যে সুন্দর জায়গা আছে অ্যাকচুয়ালি এটা অনেকে অজানা। তো বন্ধুরা এখানে আসুন, আসলে সুন্দর এই প্রকৃতির রূপটা উপভোগ করতে পারবেন সবাই। কীভাবে সারাদিন চলে গেল বুঝতেই পারলাম না। প্রকৃতির উপভোগ করতে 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 সময় কোন সময় চলে গেল টেরই পেলাম না। সত্যি অনেক সুন্দর একটা অভিজ্ঞতা ছিল আজ, খুব ভালো লাগলো। সত্যি প্রকৃতি আমাদেরকে আবারও মুগ্ধ করেছে। এই প্রকৃতিকে বাঁচিয়ে রাখা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। থ্যাংক ইউ ফর ওয়াচিং।